Alright, what's up everybody? It's your boy I'm back again with a new video. So guys, আজকে আমরা যাব একটি ফুড ব্লগ করতে। ফুড ব্লগ বলতে একটি হাংরি বার্ডসে অফার আছে যে বার্গার চ্যালেঞ্জ, ওইটায় 1 মিনিট 30 সেকেন্ডের ভিতরে যদি আমি বার্গারটা খাইতে পারি তাহলে আমাকে ফ্রি দিবে বার্গারটা, আর 200 টাকা ক্যাশব্যাক দিবে। সো যাইয়ে দেখি আমি 1 মিনিট 30 সেকেন্ডের ভিতরে খাইতে পারি কিনা, আর যদি আমি 45 সেকেন্ডের ভিতরে খাইতে পারি 1 মিনিট 45 সেকেন্ড, তাইলে ওইখান থেকে আমাকে 15% ডিসকাউন্ট দেবে। আর যদি আমি 2 মিনিটে খেতে পারি তাহলে 10% ডিসকাউন্ট দেবে। তো যাইয়ে দেখি কি হয়, লেটস গো। অলরাইট, সো গাইস আমরা এখন হাংরি বার্ডসের সামনে আছি। আমরা এখন হাংরি বার্ডসের ভিতরে ঢুকবো, চলো। অলরাইট, সো গাইস আমরা বার্গারটা অর্ডার দিচ্ছি। সো 15 মিনিট ওয়েট করতে বলছে, 15 মিনিট পর বার্গারটা আসবে। সো দেখা যাক আমি পারি কি না পারি। সো লেটস সি, দেখা যাক কি হয় আর কি না হয়। সো গাইস এখন আমরা শুরু করতে যাচ্ছি। তো ভাইয়া ইটা বসটা শুরু করবে, তখন শুরু হয়ে যাবে। তো দেখা যাক আমি পারি কি পারি না। জি ভাই, শুরু করেছি। হ্যাঁ, রেডি 1 2 3। পারবো না। 45 সেকেন্ডের মধ্যে ভিতরে পারলেও 15% ডিসকাউন্ট পাবো। গাছ যখন কোয়ান্টিটিটা অনেক, আমি ভাবছিলাম আমি পারবো, বাট পারি নাই। এখানে কোয়ান্টিটিটা অনেক, কোয়ান্টিটির পরিমাণ অনেক। 2XL আমি হাঁপাইয়ে গেছি। তো গাইস এই যে পার্সেল নিয়ে নিয়েছি, দেখো আমি খেতেও পারি নাই, এতটা কোয়ান্টিটি ছিল, মানে অসম্ভব, এটা খাওয়া অসম্ভব, আমার পক্ষে সম্ভব না। আমি ভাবছিলাম ফার্স্টে পারবো, বাট আমি ছবিটা দেখছিলাম যে ছোটো বার্গারটা, ঠিক আছে সাইজ, বাট আইসা দেখি এত বড় একটা বার্গার। মানে এমনিতে তারা অফারে ছোটো ছোটো বার্গার দেয়, বাট এখন যে একটা বার্গার দিচ্ছে
এত বড় গাইস, এটা খাওয়া অসম্ভব। 1 মিনিট 30 সেকেন্ড তো খাওয়া অসম্ভবই। আমি 2 মিনিটও খেতে পারি না, লাস্টে তো খেতেই পারি, লাস্টে পার্সেল নিয়ে নিয়েছি। সো গাইস, ভিডিওটা এখানে এন্ড করি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।